হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মধুমিতাস ডিলাইট। আজ বানাবো এগলেস সুজি কেক। যারা ডিম খান না তারা এই কেকটি খেতে পারবেন, আর বাকিরা তো অবশ্যই পারবেন। মাত্র 10 টাকার একটি মাত্র সুজির প্যাকেট দিয়ে এই কেক বানাবো। খুবই নরম তুলতুলে আর স্পঞ্জি কেক। আমি কেটে দেখালাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। 10 টাকার একটা 200 গ্রামের সুজির প্যাকেট নিয়েছি। মিক্সির জারের মধ্যে সুজিটা ঢেলে মিক্সিটা চালিয়ে 4-5 মিনিট সুজিটা গুঁড়ো করে নেব। সুজি গুঁড়ো করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার 1 কাপ চিনি মিক্সিতে গুঁড়ো করে নেব। গুঁড়ো চিনি সুজির মধ্যে ঢেলে দিলাম। 2 চামচ গুঁড়ো দুধ দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এরপর 1/2 চামচ বেকিং পাউডার দিলাম আর 1/4 চামচ বেকিং সোডা দিলাম। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। দু চামচ মাখন দিলাম আর 5-6 চামচ সাদা তেল দেব। ভালো করে মেশাতে থাকবো। এবার 1 কাপ লিকুইড দুধ দিলাম। আমি দুধটা আগে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। যদি লিকুইড দুধ না থাকে তাহলে উষ্ণ জলে পাউডার দুধ মিশিয়ে সেটাও দিতে পারেন। একটা তারের হুইস্কের সাহায্যে ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নেব। আরও 1/2 কাপ দুধ দিলাম। ব্যাটার একটু পাতলা হবে কারণ পরবর্তীকালে সুজি অনেকটা ফুলে যাবে। এক চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। এসেন্স দিলে কেকটা সুন্দর একটা স্বাদ হবে। আরও 2 মিনিট ফেটিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো আধা ঘন্টার জন্য, কারণ সুজি অনেকটাই ফুলবে। ততক্ষণ গ্যাস জ্বালিয়ে হাই ফ্লেমে একটা ননস্টিকের কড়া বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড রেখে আর ঢাকা দিয়ে 10 মিনিট প্রিহিট করে নেব। আধ ঘন্টা পর ঢাকাটা খুলবো। চামচ দিয়ে দেখাচ্ছি, সুজি অনেকটা জল অ্যাবজর্ব করে নিয়েছে। তার থিকনেসটা আপনাদের দেখালাম। এবার এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দেব। আমি কিছুটা কাজু বাদাম দিলাম আর কিছুটা কিশমিশ দিলাম। আপনারা চাইলে ট্রুটি-ফ্রুটি দিতে পারেন, চেরিও দিতে পারেন। এরপর একটা 10টার বাটি নিয়েছি, আপনারা কেক টিনও নিতে পারেন। 1 চামচ সাদা তেল দিয়ে বাটির তলাটা আর চারিদিকে ভালো করে লাগিয়ে নেব। এবার 1 চামচ ময়দা বাটির তলায় ছড়িয়ে দেব আর চারিদিকটা ভালো করে লাগিয়ে নেব। বাটির তলায় বাটার পেপার বসালে তাহলে তেল আর ময়দা লাগানোর প্রয়োজন নেই। এক্সট্রা ময়দাটা ফেলে দেব। এরপর কেকের ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে দেব। তারপর বাটিটা ধরে একটু ট্যাপ করে নেব,
তাহলে ভিতরে কোনো লাম্পস থাকলে সেটা মিশে যাবে আর কেকটাও সমান হয়ে যাবে। প্রথমে কড়াইটা প্রিহিট করতে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে কেকের বাটির বসিয়ে ঢাকা দিয়ে 40 থেকে 45 মিনিট কেকটা বেক করে নেব গ্যাসের ফ্লেম লোতে রেখে। মাইক্রো ওভেনে বানাতে চাইলে 180 ডিগ্রিতে প্রথমে 10 মিনিট প্রিহিট করে নিতে হবে, তারপর কেক টিন বসিয়ে আর 30 মিনিট বেক করে নিতে হবে। 20 মিনিট কেকটা বেক করার পর ঢাকা খুলে কেকের উপরে কয়েকটা গোটা কাজু বাদাম সাজিয়ে দেব দেখতে সুন্দর লাগার জন্য। কেকের যে ড্রাই ফ্রুটসগুলো আগে দিয়েছিলাম, যে কাজু আর কিশমিশগুলো, সেগুলো কেকের ভিতরে ঢুকে গেছে, দেখা যাচ্ছে না। এখন উপরে কিছু কাজু সাজিয়ে দিচ্ছি, আবারও ঢাকা দেব, আরও 20 মিনিট বেক হতে দেব। 25 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি, একটা টুথপিক গেঁথে দেখাচ্ছি। টুথপিকের গায়ে কোনো রকম চটচটে ভাব লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। 45 মিনিটে আমার কেকটা কমপ্লিট হলো। কেকটা নামিয়েছি, ঠান্ডা হতে দেব, তারপর ডিমোল্ড করব। একটা ছুরি নিয়ে কেকের চারদিকটা আলগা করে দিচ্ছি, তারপর একটা প্লেট নিয়ে বাটিটা বসিয়ে কেকটা বের করে নিলাম। ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও পাশের বেল আইকনটিও প্রেস করার অনুরোধ রইল, তাহলে আমি ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের মধ্যে নোটিফিকেশান পৌঁছে যাবে। আবারও দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।